হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আপনারা দেখছেন এখন সেন রাকেশ ব্লগ। আপনারা দেখুন, আজকে আমাদের চীনা হাঁস, এই হাঁসটা আছে চীনা হাঁস ছাড়ানো চলছে, হাফটা ছাড়ানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধু, এটা 4 কিলো 400 ছিল, আমরা ভেবেছি। আর একটা হচ্ছে, এটা ছাড়ানো চলছে, আপনারা দেখুন। আর এই হচ্ছে আর একটা আছে, মারা হয়েছে, এটা এখন আর ঝোলানো আছে, এটা মারা হবে। হ্যাঁ, এই দেখুন হাঁস ছাড়ানো। এই তুই ছাড়াবি তো রে, তুই হাসছিস কেন? হাঁসটা ছাড়া। এই দেখুন দুজন ছাড়াচ্ছে, এই দেখুন। আর ওদিকে রান্না বান্না হবে, তার জোগাড় চলছে। এবং বন্ধুরা, টমাটম গাছগুলো দেখুন, টমাটম খুব হয়েছে, খুব টমাটম হয়েছে, প্রচুর টমাটম হয়েছে। আজকে টমাটমের চাটনি হবে। এই দেখুন টমাটম কিছু তোলা হয়েছে। এই দেখুন একটা একটা ফুলকপি হয়েছে, দেখুন ফুলকপিটা হয়েছে এইটুকু, আবার তার মধ্যে পোকা লেগে গেছে। এ ভালো করে একটু থাইমেট দিয়ে দেবে তো এটাতে। বন্ধুরা, এই পুকুরে কিন্তু প্রচুর মাছ, শুধু ঠান্ডার জন্য আমরা নামতে পারছি না, নাহলে আপনাদের একদিন ব্লগ করে দেখাবো। আমার একটা মাছ ধরা ব্লগ আছে, আগের ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা। হ্যাঁ, একটু কিছু বলুন, আপনি কিছু বলুন। এই টুরিস্টরা এসছে আমাদের গ্রামের বাড়িতে এসছে। গ্রামের বাড়ি কোনো দিন জানে না, দেখে না, তো কিছু বলুন আপনি, আপনাদের ফিলিংসটা কেমন হচ্ছে? ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, এসব ঘুরতে ভালো লাগছে আমাদের এখানে দেখছি অনেক সবজি চাষ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সবাই করে, শ্রমিকরা। এই দেখুন সবজি, প্রচুর সবজি চাষ হয়েছে, উচ্ছে। তো হ্যাঁ, এসে তো দেখছি তো লঙ্কা, টমেটো। আচ্ছা আচ্ছা, আর কিছু বলুন, আপনাদের পরিবেশটা কেমন লেগেছে? লজ্জা পাচ্ছেন কেন বলুন? একটু লজ্জা পেয়ে গেছে, কোনো কাজে চলে যাচ্ছে, কিন্তু সত্যি এখানকার পরিবেশ খুব ভালো বলছে, শহর থেকে এসছে তো। বন্ধুরা, অনেক হাসি খেলা হয়ে গেল। আচ্ছা, এবারে আপনাদের দেখাবো যে চীনা হাঁসটা কেমন ছাড়াবেন আপনারা, কেননা এই হাঁস ছাড়ানো প্রচুর ডিফিকাল্ট একটা কাজ। অন্যান্য মুরগি কিংবা এর তুলনায় হাঁস ছাড়ানোটা খুব কাজ। তো আপনারা যখনই হাঁস ছাড়াবেন, যখন গরম জল করবেন, সেই গরম জলে কিছুটা পরিমাণ ফুটন্ত গরম জলে চুন দিয়ে দেবেন, ঠিক আছে? চুন দিয়ে দিলে কী হবে, লবণও হালকা দিয়ে দেবেন। হালকা লবণ চুন দিয়ে দিলে কী হবে, এই পালুকের গোড়াটা নরম হয়ে যাবে, এতে ছাড়ানো সুবিধা হবে। তো বন্ধুরা, বুঝে গেছেন আপনারা কেমন চীনা হাঁস ছাড়াতে হবে। এই দেখুন কত সহজে পালুক উঠে যাচ্ছে, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন কত সহজে এটা হয়ে যাচ্ছে। বন্ধুরা, চীনা হাঁস ছাড়াতে যতটা কষ্ট, খেতে কিন্তু ততটাই মজা। আর এই হাঁসের টেস্টও খুব ভালো হয়। বন্ধুরা, গ্রামের দিকে একটাই সুবিধা, যে এরকম যে খাবার কিংবা শাক সবজি এত অফুরন্ত থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবেল শাক সবজি আছে। আর এখন শীতের সময় মানে তো শাক সবজির অভাব হবে না, কেননা এই সমস্ত শাক সবজি বেশি শীতের খাওয়া হয়। দেখুন বন্ধুরা, এদিকে আমাদের বাড়ির মাছ, এই দেখুন পুকুরে মাছ, এই দেখুন বাড়ির হাঁস মাংস, মুরগি মাংস, বাড়ির শাক, বাড়ির সবজি, ঠিক আছে, সমস্ত কিছু আছে। আপনাদের আর একটা ভালো জিনিস দেখাচ্ছি। এই দেখুন, এই যে করমঙ্গা, দেখুন একদমই পাকা করমঙ্গা, একদম বাড়ির ন্যাচারাল, একদম বাড়ির গাছে হয়ে আছে, ঠিক আছে? এই দেখুন কত পেকে আছে, দেখুন সব আপনাদের দেখাচ্ছি। এই দেখুন
দেখেছেন কত পেকে আছে, এই দেখুন সব পেকে গেছে, খুব মিষ্টি বন্ধুরা। এ চাট করলে মানে খুব মিষ্টি, চিনি দিতেই হয় না, চাট হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখছি। ধন্যবাদ, থ্যাংক ইউ।